হ্যালো বন্ধুরা, এই দেখো তোমাদের দুটো ফাইটার মুখকে দেখাচ্ছি। একটা হোয়াইট কালারের, এই যে এটা দেখতে পাচ্ছ, একদম পিওর হোয়াইট কালার। এই একটা, আর একটা হচ্ছে এই যে দেখো, এই যে এই কালারটা ঝিঝা কালার, যেটাকে আমার বাঙালিরা ঝিঝা বলি, এই কালার। এই দুটো মোরগ দাম দর হচ্ছে। দুটো তো নেওয়া সম্ভব না, একটা মোরগ নেবো। কোনটা নিলে ভালো হয় তোমরা একটু সাজেশন করো প্লিজ, তাহলে একটু ভালো হয়। কালকের মধ্যে বুক করতে হবে, আশা করি কালকে বুক করব। তবু কোনটা নিলে বেটার হয় একটু সাজেশন নিলে ভালো হবে, সেই অপেক্ষায় রইলাম।